और देखाओ को वीडियोটা। হ্যালো ফ্রেন্ডস, আমি তন্ময় হাজির হয়ে গেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ হালকা পড়ে গেছে শীতের মরশুম, ঠান্ডা ঠান্ডা ভাব। আজকে আমাদের হবে পিকনিক, বন্ধুরা সবাই মিলে আজকে আমরা মাঠে পিকনিক করব। তো সেটারই ব্লগ ভিডিও করে দেখাবো। আর মাত্র 3 দিন পরে কালী পুজো, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে রেখো। তোমরা খুব আশা করছি খুব ভালো ভালো ভিডিও পাবে কালী পুজো উপলক্ষে। আজকের ব্লগটা দেখতে থাকো, খুব এক্সাইটিং ব্লগ হতে চলেছে। সারাদিনের আমরা মাঠে ফিস্টি করব এবং খাওয়া দাওয়া রান্না সমস্ত কিছুই দেখাবো ব্লগটার মাধ্যমে। সো তোমরা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক করো যদি ভালো লাগে। আমাদের প্রধান রাঁধুনি মিস্টার অনিমেষ এক হাতে কত দিক সামলাচ্ছে। প্রথমে আমাদের চাটনি হচ্ছে, আমি তো বলছিলাম মাংস কাটতে হইলো।
শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি স্নান করতে। এ আমাদের চিফ শেফ প্রধান রাঁধুনি যাচ্ছে আগে আগে। প্রকৃতির কোলে আমাদের শীতের মরশুমের প্রথম ফিস্টি। চ্যানেলটা দেখো নি, নতুন চ্যানেলটা? না ওইসব দেখানো যায় না। এ হচ্ছে পাশে আছে বিখ্যাত মৎস্য ক্যাচার। সোজা আর তুমি গেছিলে তুমি একটা ঠিক চারতে দিবে। এই চান করতে কিন্তু এই দেখো এ হচ্ছে আমাদের পিকনিক। সব বন্ধুরা মিলে, সমস্ত বন্ধুরা মিলে কালী পুজোর আগে আমাদের পিকনিক হচ্ছে। হালকা হালকা শীতের মরশুম, তার মধ্যে আমাদের প্রথম পিকনিক শুরু হলো। এবার বছরে অনেকগুলো পিকনিক হবে পরপর, এটা হচ্ছে প্রথম পিকনিক। এটা তার শুভ সূচনা হলো ক্যানেলে জল দিয়ে নিরামিষ পিকনিক। Subscribe to my channel and also press this bell icon. ভিডিওটা দেখাও। দেখা যাবে, দিচ্ছি আমি, পাঠিয়েছি গ্রুপে। একদম একদম ওয়েট গোল সোনা ওজনেরটা, সোনা ওজন করারটা। হ্যাঁ একটা একটা করে তো কতক্ষণ লাগাবে দেখো। দাঁড়াও কম যেন না পড়ে। না কিছু দেওয়া নাই, সব জায়গায় কিছু দেওয়া এই কাটার দিক আছে একটু চাপানো একটা একটু আমি সেটা তাকাও, টাকা তেজপাতা দেবো বাবু, তেজপাতা সবজি সবাইকে দিতে হবে না, হবে না, মানবনি। দেখাও গো ভিডিওটা। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের। রাত 2 মিনিট চলে না কজন লোক বলতো? 1 2 3 4 5 6 7 8 9টা পরিবেশনা আছে ভোলাদা, আমাদের মেনু শাকের ঘন্ট, আলু ভাতে, লেবু আর হচ্ছে চিকেন আর 2 মিনিট।